আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা একটা গরুর ফার্ম দেখাবো। আর আসলে এখানে যে গরুগুলো আমরা দেখাবো, এই গরুগুলো তৈরি করা হচ্ছে কোরবানির জন্য। যদিও কিছুদিন আগে আমাদের দেশে কোরবানি শেষ হয়ে গেল, তো সেই কোরবানি শেষ হওয়ার সাথে সাথেই অনেক ফার্ম, বিশেষ করে অ্যাগ্রো ফার্ম যারা গরু নিয়ে কাজ করে, অনেকেই আবার গরু তৈরি করা শুরু করেছে। তৈরি করা বলতে আসলে ছোট ছোট গরুগুলোকে কিনে সেখানে লালন পালন করে নিজেদের মতো করে তারা বড় করতেছে। তো তেমনই আসলে একটা ফার্ম, যে ফার্মে আমরা আসছি এবং এখানে দেখা যাচ্ছে অনেকগুলো প্রায় দেশি গরু। তো সেই গরুগুলোকে লালন পালন করা হচ্ছে নিজস্ব প্রযুক্তিতে। আর এখানে নিজস্ব প্রযুক্তি বলতে আসলে আমরা যেটাকে বোঝাচ্ছি তা হলো নিজস্ব খাবার দিয়ে আসলে এগুলোকে বড় করা হচ্ছে। আর এখানে যে খাবারগুলো খাওয়ানো হচ্ছে, যেগুলো আমরা দেখলাম, সেই খাবারগুলো হচ্ছে বিভিন্ন রকমের সোর্সিং। বিশেষ করে এখানে কুড়া, গমের ভুসি, তারপরে ভুট্টা ভাঙা, এরকম টাইপের জিনিসগুলোকে কালেক্ট করে সেই কালেক্টকে একটা নির্দিষ্ট রেসিপিতে বা নির্দিষ্ট রেশিও অনুযায়ী মিক্সার করে এই গরুগুলোকে খাওয়ানো হচ্ছে। এবং সেই সাথে আবার এখানে প্রচুর বা পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসগুলোকেও খাওয়ানো হচ্ছে। যদিও আমরা এখানে এসে দেখলাম যে পাকসুন জাতের ঘাস আছে, যে পাকসুন জাতের ঘাসটাই মেইনলি এখানে এই গরুকে খাওয়ানো হচ্ছে। আর এই পাকসুন জাতের ঘাস আবার দুই ধরনের ঘাস আমরা এখানে দেখেছি, একটা হচ্ছে রেড পাকচুন আর একটা হলো গ্রিন পাকচুন। তো যেটা আমরা জানতে পারলাম, রেড পাকচুন যে ঘাস, সেই রেড পাকচুনের প্রোটিন পার্সেন্টেজ বেশি থাকে। তো রেড পাকচুন যদিও আসলে এখানে কম, কিন্তু তারপরও রেড পাকচুন আসলে একটু বেশি পরিমাণে চাষ করা হচ্ছে বা বাড়ানো হচ্ছে, যাতে গরুর প্রোটিন পার্সেন্টেজ বা প্রোটিনের ঘাটতিটা কমানো যায়। আর এখানে সবগুলো গরুকে মেইনলি কোরবানির জন্য রেডি করা হচ্ছে এবং সেই সাথে আরও কিছু গরু এরা কেনার জন্য সোর্সিং করতেছে, যাতে কোরবানিতে বড় আকারের একটা সেল করতে পারে। তো গতবার বা গত কোরবানিতেও বা লাস্ট যে কোরবানি, সেই কোরবানিতে এখান থেকে প্রায় 80টার মতো গরু সেল হয়েছে। তো এখন যে গরুগুলোকে তৈরি করা হচ্ছে, এখানে প্রায় গরু আছে প্রায় 20টার মতো, এবং আরও বলা চলে যে 60 থেকে 70টার গরু এখানে কালেক্ট করে এই গরুগুলোকে এখানে পালন করা হবে। তো এই ফার্মের একটা বৈশিষ্ট্য হলো, যেহেতু ফ্রেশ খাবার দেওয়া আছে, তো বলা চলে যে বাজারের ফিড বা আদার্স যে খাবারগুলোতে প্রবলেম আছে, সেগুলো এখানে খাবার খাওয়ানো হয় না। তো যেই ফ্রেশ খাবারের কারণে মেনলি এখানে গরুগুলোর চাহিদা বেশি। আর আরেকটি ব্যাপার এখানে যেটা হলো ভ্যাকসিনেশন, অর্থাৎ ভ্যাকসিন দেওয়ার পরে একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড থাকে, উইথড্রয়াল পিরিয়ড। সেই পিরিয়ডটা যদিও এখানে ভ্যাকসিন ইউজ করে অবশ্য, তো সেই ভ্যাকসিনটার উইথড্রয়াল পিরিয়ডটা এখানে প্রপারলি মেনটেন করা হয়ে থাকে। কিন্তু এখানে গরু মোটা তাজাকরণের জন্য যে মেডিসিনগুলো থাকে বা ওষুধগুলো থাকে, সেগুলো এখানে ইউজ করা হয় না। বলা চলে যে এগুলো রেস্ট্রিক্টেড, যে এখানে আসলে ঢুকতেই পারবে না এসব মেডিসিন। কারণ এখানে সিকিউরিটি ব্যবস্থাও খুব ভালো, কারণ গেট দিয়ে যখন আসবে তখন সিকিউরিটি চেক করতেছে যে আসলে কোন ধরনের মেডিসিনটা আসছে, সেটা গেট এন্ট্রি করে আবার দেখা গেছে সেটা অফিসে প্রেরণ করা হচ্ছে। তো বলা চলে যে মোটা তাজাকরণ করার জন্য যে ওষুধ, সেটা আসলে এই গেট দিয়ে বা এই ফার্মে আসতে পারে না। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে একটা ফার্ম, যে ফার্মে থেকে প্রতি বছর ভালো পরিমাণে গরু বিক্রি করা হয় এবং বলা চলে গরুগুলো থেকে ফ্রেশ। তো আপনারাও আসলে এরকম ফ্রেশ গরু তৈরি করতে পারেন, কারণ যেহেতু অনেকেই এখন স্বাস্থ্য সচেতন এবং বিভিন্ন ধরনের ভালো গরু খুঁজে থাকেন কোরবানির সময়। তো আপনারা ভালোভাবে ভালো মানের গরু তৈরি করে বাজারে সেল করতে পারেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। এরপর আমরা আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।